Hello friends, welcome to another unboxing haul. I am Deepa and you are watching Deepanjoy's vlog. ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম একটা মিনি সেলাই মেশিনের। আজ সেটাই আনবক্সিং করতে চলেছি। চলো দেখা যাক এর ভিতরে কী কী রিসিভ হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ একটা গিফট কুপন আর তার সাথে রয়েছে সুইং মেশিনের ম্যানুয়ালটা। এরপরে পেয়ে গেছি ফুট প্যাডেলটা আর তারপরেই রয়েছে চার্জার মেশিনের। আর এবার মেশিনটা বার করি, আমি খুব এক্সাইটেড। দেখো কেমন, খুব ছোট্ট আর খুব কিউট। পুরো আমার হাতের 1 বিঘের মধ্যে মেশিনটা চলে আসছে। আর পেয়েছি 4টে ববিন আর 2টো থ্রেড ভরার জন্য, আর একটা সুইও আছে। চলো এবার এটাকে ওপেন করে নিই, তারপরে দেখি কেমন লাগছে। অলরেডি একটা ববিন দিয়ে সুতো ভরে পুরো সেট করা রয়েছে, একটা কাপড় লাগিয়ে অলরেডি 1 লাইন স্টিচ দিয়ে এটাকে রানিং করা রয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। এটা স্পিডটা মেনটেন করে হাই লো করার বাটন আর এটা অন অফ। আর এখানে তলায় রয়েছে ব্যাটারি সেকশন, এখানে তুমি ব্যাটারি ইউজ করতে পারো এটাকে রান করার জন্য। এছাড়া কারেন্টেও চার্জারের সাহায্যে তুমি এটাকে ইউজ করতে পারো। হোপফুলি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। আমার আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।